বন্ধুরা, কাল ভালকো পাহাড়িতে কম্পিটিশান হয়েছে, তো রাজেশ দার কাছে কিছু জানবো কম্পিটিশানের ব্যাপারে। কালকে কেমন হয়েছে রাজেশ দা কম্পিটিশান? ভালো হয়েছে। রেজাল্ট কেমন? রেজাল্ট ভালো। ভালো হয়েছে, ঠিক আছে। তো তোমরা যারা সাউন্ড সার্ভিসকে ভালোবাসো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার একটা করে করো। আর ওইদিকে চোঙা খুলছে আমাদের, নামটা কি মানিক। আমি জানি তো, মানিক দা চোঙা খুলছে। ইয়ার পরে কোথায় যাবে? ইয়ার পরে সোনামুখী ইন্দাস। ঠিক আছে, খুলো, তোমরা কাজ করো।